बोलो दुर्गा माई की, बोलो दुर्गा माई की, बोलो दुर्गा माई की। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै। एषा शतन्दन गन्धा पुष्पम् ॐ गं गणेशाय नमः। ॐ आदित्यादि नवग्रहेभ्यो नमः। शतन्दन गन्ध पुष्पम् ॐ रविग्रहाय नमः। शतन्दन गन्ध पुष्पम् ॐ सोमाय नमः। शतन्दन गन्ध पुष्पम् ॐ मङ्गलाय नमः। খুব ভালো পুজো হয় দেও রোডে, অনেক বছর ধরে যদিও হচ্ছে, কিন্তু আমি অ্যাটেন্ড করছি 3 বছর হয়ে গেল। ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, খুব ভালো। আর খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট, খুবই ভালো অর্গানাইজ করছে, প্রোগ্রামও খুব ভালো হয়। মায়ের প্রসাদ তো খুবই ভালো হয়, খিচুড়ির জায়গারও অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো, খুব আরামে খাওয়া যায়। আশা করছি এই বছরও আরও ভালো অ্যারেঞ্জমেন্ট হবে, আরও ভালো মায়ের পুজো হবে। I'm very excited about this year's Durga Puja, the Dakshineshwar Temple of Kolkata, and this puja is going to be and one of its kind in Maharashtra. So I'm looking forward to this event, and I recommend all of you all to come and see the programs. মন্দির কৃষ্টি পরিষদের এই পুজো 45 ইয়ার থেকে চলছে। খুব যতদিন থেকে পুনাতে এসেছি, তো পুনাতে আসার পর থেকেই আমি এনাদের সঙ্গে যুক্ত আছি। আর সেই হিসেবে এই পুজোটা আমার খুব খুবই আপন বলে সব মানুষকে আপন করে নেয়। আর এই যেখানে খুব ব্যবস্থা, এখানে কমিটি খুব ভালো ব্যবস্থা করে থাকেন, যে পার্কিং বাকি সব কিছু ব্যবস্থা থাকে। ভালো ভালো কলকাতা থেকে শিল্পীরাও আছে। নমস্কার। এই পুজোটা 45 ইয়ার্সের ইয়াং পুজোটা বলা যায়। এই পুজোটা আমি লাস্ট 24 ইয়ার্স থেকে দেখছি, কিন্তু লাস্ট 2-3 ইয়ার্স থেকে এই পুজোর মধ্যে অনেক চেঞ্জেস এসছে। যে ডেকোরেশন থেকে নিয়ে, লোকেদের যে কন্ট্রিবিউশন থেকে নিয়ে, সবাই যে এখানটা চিনতে লেগেছে জায়গাটা, তাতে অনেক বেশি ডিফারেন্স এসছে।